আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, আশা করি ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে যারা বিগিনার রয়েছেন তাদের জন্য অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ আজকের এই টপিক। যারা বিভিন্ন ধরনের টুলস কিনেছেন, টাকা ব্যয় করেও ভালোভাবে কাজ করতে পারছেন না, তাদের জন্য আজকের এই টপিক। যারা বিভিন্ন ধরনের টুলস কিনেছেন, যেমন ধরেন আনলক টুল কিনেছেন, এখন একটি ফোন মডেল দেখালেন, সব কিছু ঠিকঠাক আছে, এখন কাজ করতে গিয়ে ফোনটি ডেড করে ফেললেন, অথবা ফোনটি হ্যাং লগো হয়ে গেল, আনলক না হয়ে হ্যাং লগো হয়ে গেল বা একটা সমস্যা হয়ে গেল, এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের এই টপিক। যারা মোবাইল ফ্ল্যাশ করতে গেলে ডেড রিস্ক নিয়ে ফ্ল্যাশ করতে হয়, তাদের জন্য আজকের এই টপিক। আপনার আর ডেড হওয়ার চিন্তা আপনার মাথা থেকে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টুকু আলোচনা করব যে আপনারা কিভাবে এই সব জটিলতা থেকে সমাধান পেতে পারেন এবং খুব সহজে মোবাইল আনলক করতে পারবেন। যেই সব মোবাইলগুলো কাজ করতে গেলে টুলসের মধ্যে মডেল সাপোর্ট নেই, সেই সব অসংখ্য ব্র্যান্ড, অসংখ্য মডেল আপনারা কিভাবে এই গোপন টেকনিকের মাধ্যমে কাজ করবেন, মুহূর্তের মধ্যে আনলক করে ফেলবেন কোনো ধরনের রিস্ক ছাড়া, সেই সব বিষয়গুলো আপনাদের জানা দরকার। যারা বিগিনার আছেন তাদের অবশ্যই এই সব বিষয়গুলো জানা দরকার। কম্পিউটারে ফ্ল্যাশ টুল রেডি করার আগে কয়টি কাজ করতে হয়? 5টি কাজ করতে হয়। কি কাজগুলো করতে হয়, যে এইসব কাজগুলো যদি আপনার জানা থাকে এবং করা থাকে আপনার কম্পিউটারে টুল ডিস্টার্ব করবে না, যে কোনো মোবাইল আপনার লাগাইলে বুট করবে এবং হয়ে যাবে। এইসব বিষয়গুলো অবশ্যই আপনার জানা দরকার। এবং কিভাবে ফ্ল্যাশ করলে একটা ফোন ডেড হবে না, আর যদি আপনার ডেড হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনি কাজ করার আগেই বুঝতে পারবেন যে এই ফোনটা আমি যদি কাজ করি এইভাবে তাহলে ডেড হবে। এখন সেই কাজটা যদি আমরা যখন কোনো উপায় পাই না, তখন হচ্ছে ওইভাবে কাজগুলো করি, এবং সেই ক্ষেত্রে আমরা ক্লায়েন্টকে আগেই বলে নেই যে এই কাজটা করতে ডেড রিস্ক আছে। কিন্তু আপনি যদি টেকনিকগুলো জানেন তাহলে বিশ্বাস করেন আপনার 1000 ফোনের মধ্যে 999টা ফোনই আপনি কাজ করবেন কোনো ধরনের ডেড রিস্ক ছাড়া। আপনি চোখ বন্ধ করে ফ্ল্যাশ করতে পারবেন, কোনো ধরনের ফোন ডেড হবে না। তো এইসব বিষয়গুলো বুঝতে হলে আপনাকে এই গোপন টেকনিকগুলো অবশ্যই জানতে হবে। তো সেই গোপন টেকনিকগুলো কি, গোপন টেকনিকগুলো আপনি কোথায় পাবেন, আসুন আমরা সেই বিষয়গুলো আজকে আলোচনা করি এবং সংক্ষেপে জানার চেষ্টা করি। সত্য কথা বলতে, আপনি ইউটিউবের ভিডিও যখন আমরা দেখি, আমরা ভিডিও দেখে কিন্তু অনেক কাজ করতে পারি, কিন্তু না জানার কারণে অনেক সময় দেখা যায় যে কি একই মডেল ইউটিউবের ভিডিওতে কাজ করছে, ঠিক সেম মডেল আমি সেম সিস্টেমে কাজ করছি, ইউটিউবের ভিডিওটা হচ্ছে, আমারটা হচ্ছে না। এখন অনেকে ভাবতেছে যে ওইটা ফেক ভিডিও। আসলে ফেক ভিডিও না, সে 6 মাস আগে কম্পিউটারে কিছু কাজ করে রাখছে যেগুলো আপনি এই ভিডিওতে আনা সম্ভব হয়নি। সেগুলো বারবার করা লাগে না, এমন কাজ আছে যেগুলো বারবার করা লাগে না, সেটা করা আছে আপনি জানেন না, আপনি সেই ভিডিও ফলো করছেন, যার কারণে আপনারটা হচ্ছে না, ওরটা হচ্ছে। ঠিক এইরকম অনেকগুলো কারণ আছে, আমি তার মধ্যে একটা উদাহরণ দিলাম। হ্যাঁ, এরকম অনেক কারণ আছে। তো সেই টেকনিকগুলো আপনাকে জানা দরকার ভালোভাবে কাজ করতে হলে। আপনি 1 বছর ইউটিউবের ভিডিও দেখে কাজ শিখবেন, করবেন, জরিমানা দিবেন, এইভাবে 1 বছর আপনি অনেক জ্ঞান অর্জন হবে, অনেক কিছু বুঝতে পারবেন। আর যদি বিষয়টা এমন হয় যে আপনি অল্প কিছু টাকা ব্যয় করে আপনি খুব সহজেই ঘরে বসে বা আপনার দোকানে বসে সহজেই টেকনিকগুলো জেনে ফেলছেন, তাহলে এটা কতই না ভালো হয়, তাই না? তো যদি আপনি এমনটি চান তাহলে আপনি ভিজিট করতে পারেন www.gsmcourse.com। যদি আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করে থাকেন তাহলে ওখানে দেখবেন উপরে কয়েকটি সেকশন আছে, যেখানে রয়েছে কোর্স, জিও সার্ভার এবং আরও অন্যান্য সার্ভিসগুলো। তো সেখান থেকে আমরা কোর্সের মধ্যে যদি ক্লিক করি তাহলে আমরা ওখানে অনেকগুলো কোর্স আমরা দেখতে পাবো। সেখান থেকে হাইলি রিকমেন্ড করছি যে আপনি যদি বিগিনার হয়ে থাকেন আর আপনার যদি আর্থিক প্রবলেম থাকে, তাহলে ম্যাক্সিমাম আপনাকে এই যে স্ক্রিনে যেই কোর্সটি দেখতে পাচ্ছেন এই কোর্সটি নিতে পারেন। এই কোর্সটি যদি আপনি নেন তাহলে আশা করি আপনার এই ধরনের কাজ করতে, আপনার এই যে ইতিপূর্বে যে আলোচনাগুলো করলাম
যে আপনার ফোন ডেড ডিস্ক ছাড়া আপনি ফ্ল্যাশ করতে পারবেন, কোন ফোনটা আপনি কাজ করতে পারবেন আর কোন ফোনটা আপনি হাজার চেষ্টা করে পারবেন না, সেটা আপনি পূর্বেই বুঝে ফেলবেন। আপনি 3 ঘন্টা 4 ঘন্টা চেষ্টা করার পরে কাস্টমারকে বলছেন এটা হবে না বা এটা টাইম লাগবে, আপনার এইটুকু হবে না, এটা আপনি জাস্ট 1 মিনিটেই বুঝে ফেলবেন যে এটা আপনার টাইম লাগবে নাকি লাগবে না, মুহূর্তেই করে দিতে পারছেন নাকি পারছেন না। তবে হ্যাঁ, বেশিরভাগ ফোনেই আপনি মুহূর্তের মধ্যেই করে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যদি আপনারা এই কোর্সটি নেন, আপনারা কোর্স ওয়েবসাইট থেকে নিতে পারেন। আর যদি আপনি এই ভেজালে যেতে না চান, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে হেল্পলাইনের মাধ্যমে, স্ক্রিনে দেওয়া যেই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে এনিডেক্স, আলট্রা ভিউয়ার বা টিম ভিউয়ারের মাধ্যমে আপনাকে সম্পূর্ণ কাজটুকু তারা করে দিবে। আপনারা এই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনারা এই কোর্সটি নিতে পারেন। আশা করি, আমি মনে করি এই অল্প কয়েক টাকা আপনার জন্য আপনার জীবনকে বদলে দিতে পারে। আপনি অসংখ্য অনেক কিছু আপনি শিখতে পারবেন, অনেকটা নলেজ অর্জন হবে এবং অল্প কথায় অল্প সময়ে অনেক কিছু আপনি বুঝতে পারবেন। আর এখানে এমন কোনো কিছু বলা হয়নি যেটা চাইনিজ ভাষার মতো কঠিন। এখানে এমন এমন জিনিস ব্যাপকভাবে বোঝানো হয়েছে এবং এমনভাবে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে, যদি একটা 10 বছরের উপরের কোনো বাচ্চা ছেলেও যদি দেখে তাহলে সেও এই কাজগুলো করতে পারবে। তো আশা করি আপনার কাছে যে বিষয়টা পরিষ্কার হয়েছে। তো যদি আপনারা এই সফটওয়্যারের উপরে একটা কোর্স নিতে চান, মিনিমাম একটা কোর্স নিতে চান, তাহলে আপনারা এই কোর্সটি নিতে পারেন। এছাড়া আরও অনেক কোর্স রয়েছে, আপনারা ভিজিট করে ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারেন। তো যেই কোর্সটা বললাম এটা হচ্ছে যে মোটামুটি সবার জন্যই প্রযোজ্য। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।